আসসালামাইকুম। কাহালু থেকে পাঁচপীরের যে রেলপথ, এই রেলপথে একজন ব্যক্তি ট্রেনে কাটা পড়ে আজকে মারা গেছে। আর এই ব্যক্তির পরিচয় সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি, এই ব্যক্তিটির স্থায়ী বাসা হলো এরুলিয়া বান্দিগিতে। তবে তিনি কারোরা গ্রামে বিয়ের পর থেকে এখানে থাকে প্রায় 15 বছর যাবৎ। তিনি পেশায় একজন ঝালমুড়ি বিক্রেতা ছিলেন। তিনি আজকে এখানকার যারা স্থানীয়রা আছে তারা বলছেন যে আমাদের গ্রামেরই জামাই তাজুল ইসলাম, পিতা আবু বকর সিদ্দিক, এবং সে স্থায়ী ঠিকানা হলো এরুলিয়া বান্দিগি, কিন্তু সে শ্বশুরবাড়িতে থাকে কানোরা গ্রামে। ওই 16-17 বছর হলে এখানে বিয়ে করে। তার একটা ছেলে আছে, প্রায় বয়স 17-18 বছর হবে। তো এখানে এসে দেখলাম যে সে কাটা রেল লাইনের উপরেই আছে। তো এখান থেকে আমি আবার কালু থানায় ওসি সাহেবকে ফোন করলাম। ওসি সাহেব আবার সেখান থেকে তার নিরাপত্তার জন্য পুলিশ বাহিনীকে পাঠাইছে। আজকে আনুমানিক রাত্রের যে ট্রেনটা যায়, এই ট্রেনের এই কাটা পড়ে তিনি মারা গেছেন বলে তারা প্রাথমিকভাবে ধারণা করছেন। তারপরে যখন সকালবেলা বিষয়টি স্থানীয়রা যখন দেখতে পায়, পরবর্তীতে কাহালু থানায় বিষয়টা জানিয়েছে এবং কাহালু থানা পুলিশ কিন্তু এখানে এসেছে। দর্শক, কাহালু থানা পুলিশ আমাদেরকে যেমনটি বলছিলেন যে আমরা প্রাথমিকভাবে এটা রক্ষণাবেক্ষণের জন্য এখানে এসেছি। তো রেলওয়ে কর্তৃপক্ষ থেকে অফিসার এসে এটার সুরতাল রিপোর্ট করবেন এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন। এই ট্রেনে কাটা পড়া যে ব্যক্তিটি, এই ব্যক্তিটির বিষয়ে কাহালু থানার কোনো পদক্ষেপ তারা নিতে পারবে না। পুরোটাই যারা রেল কর্তৃপক্ষ আছে তারাই কিন্তু এই বিষয়ে ব্যবস্থা নেবেন। এবং এখানকার যারা স্থানীয়রা আছে তারা যেমনটি বলছিলেন যে আজকে সকালবেলা তারা বিষয়টি দেখতে পারে এবং পুলিশ এখানে আসে, প্রাথমিকভাবে নিরাপত্তা দিচ্ছেন। দর্শক, এই ছিল এই ট্রেনে কাটা পড়ে এই মানুষের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সদরটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।